হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ না করে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে আপনাদের ফ্রিজটি যদি অন না হয়, পাওয়ার যদি না আসে আপনাদের ফ্রিজে, বা আপনাদের ফ্রিজে যদি ঠান্ডা না আসে, তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ফ্রিজের কি খারাপ হয়েছে বা আপনাদের কি করতে হবে ওই অবস্থাতে। তো এই বিষয়গুলো আলোচনা করব এবং কি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অতএব আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের ফ্রিজে পাওয়ারই না আসে, কোনো ধরনের পাওয়ারই যদি না আসে, আপনাদের ফ্রিজ যদি ডেড অবস্থাতে থাকে আপনাদের ফ্রিজটি, তো কিভাবে বুঝবেন যে কি প্রবলেম হয়েছে। ফ্রিজ এসি মেরামত করতে হলে আপনাদেরকে অবশ্যই একটি ডিজিটাল ক্লাম মিটার লাগবে বা অ্যাম্পিয়ার মিটার, আর যে মিটারে আপনারা বলেন এই ধরনের একটি মিটার আপনারা কিনে নেবেন। এই মিটারটা থাকলে কী হবে যে আপনারা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন যে কি সমস্যা হয়েছে। এই মিটার দ্বারা আপনারা খুব সহজেই বের করতে পারবেন। তো কাজ করতে হলে অবশ্যই আপনারা একটি ডিজিটাল ক্লাম মিটার কিনে নেবেন। তো যদি ফ্রিজে দেখেন যে কোনো ধরনের পাওয়ার আসতেছে না, ডেড অবস্থাতে আছে আপনার ফ্রিজটি, তো কি করবেন, কি চেক দিবেন। তো যদি ফ্রিজে পাওয়ারই না আসে কোনো ধরনের, এটা মেন রিজন হবে আপনার ফ্রিজটির যে পাওয়ার কেবলটি আছে, এই পাওয়ার কেবলটি কোথাও শর্ট আছে, বা আপনাদের ফ্রিজের যে কেবলগুলি আছে, এই কেবলগুলি যে মেন যে কেবলটি আছে, এই মেন কেবল যে কোনো জায়গায় আপনার শর্ট আছে। এই শর্ট থাকার কারণে আপনাদের ফ্রিজটিতে কোনো ধরনের পাওয়ারই আসতেছে না। তো এটা আপনার অ্যাম্পিয়ার মিটার দ্বারা বা ওই ভোল্ট মিটার যে আছে, এই মিটার দ্বারা আপনারা আপনাদের যে কেবলটি আছে, এই কেবলটি আপনারা দেখে নেবেন যে আপনাদের কেবলটি ভালো আছে কিনা। পাওয়ার প্লাগ যে আছে আপনার ফ্রিজের যে মেন পাওয়ার প্লাগ, এটা ভালো আছে কিনা। অনেক পাওয়ার প্লাগের সাথেও আপনার ফিউজ লাগানো থাকে, আপনার ওই ফিউজটি জ্বলে যাওয়ার কারণেও আপনার ফ্রিজে কোনো ধরনের পাওয়ার না আসতে পারে। তো আপনারা চেক দিবেন যে আপনাদের পাওয়ার কেবলটি ঠিক আছে কিনা। যদি দেখেন যে আপনাদের ফ্রিজের পাওয়ার কেবলটি ঠিক আছে, বাট কোনো ধরনের আপনার ফ্রিজে পাওয়ার আসতেছে না, ফ্রিজের যে নিচের যে চেম্বারটি আছে বা গেটটি আছে, গেটটি খুললে নর্মালে যে কোনো ফ্রিজের নর্মালে আপনার লাইট লাগানো থাকে, যে দেখেন যে ফ্রিজের কোনো লাইট আসতেছে না বা কোনো ধরনের পাওয়ার আসতেছে না। তো এই পাওয়ার না আসার কারণ হবে যে আপনাদের ফ্রিজের পিছনের সাইডে আপনারা জানেন যে পাওয়ার প্লাগটা এসে আপনার ফ্রিজের ভিতর দিয়ে আপনার লাইন গেছে। আপনার এই লাইনটি ডাইরেক্ট এসে অনেক ফ্রিজে সার্কিট থাকে, ওই সার্কিটে এসে লাগানো থাকে, বা আপনার যদি সার্কিট না থাকে তো ওই ফ্রিজটিতে আপনার থার্মোস্ট্যাটের সাথে লাগানো থাকে বা আপনার টাইমারের সাথে লাগানো থাকে। তো ওই ভিতরেও আপনার যে কোনো জায়গায় শর্ট হয়ে যেতে পারে আপনার কেবলটি। আপনার যে পাওয়ার কেবল আছে বা মেন যে লাইনটি আছে, যে কোনো এক জায়গায় শর্ট থাকার কারণে আপনার ফ্রিজে একদমই পাওয়ার না আসতে পারে, কোনো ধরনের পাওয়ার না আসতে পারে। কেবল আপনাদের ফ্রিজটির যে মেন কেবল আছে বা পাওয়ার প্লাগটি আছে, এই পাওয়ার প্লাগের কারণে আপনাদের ফ্রিজে কোনো ধরনের পাওয়ার না আসতে পারে। এটা আপনারা আইডেন্টিফাই করবেন যে আপনাদের ফ্রিজের কোথাও মেন যে কেবল আছে বা পাওয়ার কেবল আছে, এটা শর্ট আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই আপনাদের ফ্রিজে পাওয়ার আসবে। যদি আপনাদের ফ্রিজের পাওয়ার কেবল বা মেন লাইনে যে কোনো জায়গায় যদি শর্ট থাকে, তো সেক্ষেত্রে আমাদের ফ্রিজে কোনো ধরনের পাওয়ার আসবে না। এটা হলো প্রথম কারণ যে ফ্রিজে কোনো ধরনের পাওয়ার না আসার। এখন আমি কথা বলবো যে ফ্রিজে যদি পাওয়ার আসার পরে যদি আপনাদের ফ্রিজটি ঠান্ডা না হয়, তো কিভাবে বুঝবেন কি প্রবলেম হয়েছে। সো ভিউয়ার্স, ফ্রিজে ঠান্ডা না হওয়ার অনেক কারণই আছে। একটি ফ্রিজে যদি ঠান্ডা না আসে, এটা অনেক কারণ আছে, অনেক কারণে আপনার ফ্রিজটি ঠান্ডা না হতে পারে। তো এই ঠান্ডা না হওয়ার যে মেন কারণটি আছে, এই মেন কারণটি আমি এখন আপনাদের মাঝে আলোচনা করব। তো মূলত ফ্রিজটি ঠান্ডা করে আপনারা জানেন যে একটি কম্প্রেসারে আপনার ফ্রিজটি ঠান্ডা করে, পুরা ফ্রিজটি আপনার একটি কম্প্রেসারের দ্বারা ঠান্ডা হয়। ফ্রিজে যদি হার্ট বলা হয়, তো এটা কম্প্রেসারকে বলা হয় যে ফ্রিজে হার্ট। তো এই কম্প্রেসারের মাধ্যমেই আপনার ফ্রিজটি ঠান্ডা করে। তো আমি আজকে বলবো, যদি আপনাদের ফ্রিজটি কম্প্রেসারে যদি না চলে, সব ঠিকঠাক আছে, বাট আপনাদের কম্প্রেসারটি অন হচ্ছে না, শুধু আপনাদের কম্প্রেসারটি চলতেছে না, তো
তো এই বিষয়ে আলোচনা করব যে কম্প্রেসারে যদি আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি না চলে তো আপনারা কি কি চেক দিবেন। তো ভিউয়ার্স, যদি কম্প্রেসারটি না অন হয় তো আপনাদের ফ্রিজে একদমই ঠান্ডা আসবে না যদি আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি না চলে। তো যদি দেখেন যে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন হচ্ছে না, যদি কম্প্রেসার যদি অন না হয় কি কি চেক দিবেন বা কি পার্টস খারাপ হয়েছে কিভাবে বুঝবেন, তো এই বিষয়গুলাই আমি এখন আলোচনা করব। কম্প্রেসারের সাথে লাগানো থাকে, আপনারা জানেন যে একটি রিলে লাগানো থাকে কম্প্রেসারের সাথে, একটি ওভারলোড লাগানো থাকে, আর ফ্রিজের ভিতরে আপনারা জানেন যে একটি থার্মোস্ট্যাট লাগানো থাকে আর একটি টাইমার লাগানো থাকে, আপনারা জানেন। তো এই চারটা যে আমি নাম বললাম, আমি যে পার্টসের নাম বললাম আপনাদেরকে, এই পার্টসের মধ্যে যদি যে কোনো একটা পার্টস যদি খারাপ হয় তো সেক্ষেত্রেও আপনার ফ্রিজের কম্প্রেসারটি না চলতে পারে। এই কারণে এই চারটি পার্টসের যে কোনো একটি খারাপ হওয়ার কারণেও আপনাদের কম্প্রেসারটি অন না হতে পারে। তো এখন কিভাবে বুঝবেন, যে কিভাবে চেক করবেন কোনটা খারাপ হয়েছে। তো প্রথমে আপনারা চেক দিবেন যে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি ভালো আছে কিনা। তো কিভাবে আপনারা কম্প্রেসার চেক করবেন আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনারা দেখবেন যে আপনাদের ফ্রিজের কম্প্রেসারের যে 3টি টার্মিনাল আছে, আপনার রানিং, কমন, স্টার্টিং যে 3টা টার্মিনাল আছে, এইটা আপনারা মিটার দ্বারা অবশ্যই এটা মেপে নেবেন। দেখবেন যে আপনাদের টার্মিনালগুলার ঠিক আছে কিনা বা টার্মিনালগুলো কোথাও শর্ট আছে কিনা। যদি টার্মিনালগুলো আপনারা মিটার দিয়ে মেপে দেখেন যে আপনাদের টার্মিনাল যে কোনো একটা শর্ট আছে, কোনো আপনার নাম্বার দেখাচ্ছেন আপনাদের মিটারে, তো আপনারা ধরে নেবেন যে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি খারাপ হয়ে গেছে। এর কারণে আপনাদের কম্প্রেসারটি অন হচ্ছে না, এর জন্য আপনাদের ফ্রিজে কোনো ধরনের ঠান্ডায় আসতেছে না। আর যদি দেখেন যে আপনাদের ফ্রিজটির কম্প্রেসারটি ভালো আছে তারপরও আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন হচ্ছে না, তো কি চেক দিবেন এখন। তো কম্প্রেসারের সাথে আপনারা জানেন যে একটি রিলে লাগানো থাকে আর একটি ওভারলোড লাগানো থাকে। এখন রিলের কাজ কি আর ওভারলোডের কাজ কি আমি আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলছি যে ওভারলোডের কী কাজ এবং কি রিলের কী কাজ। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা আপনাদের দেখানোর জন্য আমি আমার এই ভিডিওর স্ক্রিনে ওভারলোড এবং কি রিলের ছবি দিয়ে দিব, এটা দেখে আপনারা বুঝতে পারবেন। আপনাদের ফ্রিজের যদি রিলেটি খারাপ হয়ে যায়, রিলে খারাপ হলে আপনাদের কম্প্রেসারটি অন হবে বাট অ্যাম্পিয়ার বেশি নেবে। রিলের কাজ হচ্ছে গিয়ে আপনাদের কম্প্রেসারটি স্টার্টিং করা। আপনারা জানেন যে রিলেটি লাগানো থাকে আপনার রানিং এবং কি স্টার্টিং যে 2টি কয়েল থাকে আপনাদের কম্প্রেসারে বা 2টি টার্মিনাল থাকে, এই 2টি টার্মিনালের সাথে আপনার রিলে লাগানো থাকে। তো আপনারা জানেন যে রিলের এক সাইডে আপনার একটি কেবল লাগানো থাকে বা নিউট্রাল লাগানো থাকে রিলের মধ্যে। তো রিলেটা করে শুধু কম্প্রেসারটি স্টার্টিং করে কিছু সময়ের জন্য। আপনার রানিং আছে, রানিং কয়েল থেকে বা রানিং টার্মিনাল থেকে আপনার স্টার্টিং যে টার্মিনালটি আছে কম্প্রেসারে, এই স্টার্টিং টার্মিনালে আপনার কয়েক সেকেন্ডের জন্য কারেন্ট প্রবাহিত করে বা পাওয়ার প্রবাহিত করে। তো ওই টাইমে কয়েক সেকেন্ডের জন্য ওইটা পাওয়ারটা প্রবাহিত করার পরে আপনার রিলেটি অফ হয়ে যায় বা ওইটা লাইনটি ছেড়ে দেয়। তো আপনার এটা বুঝে নেন যে একটি রিলের কাজ হচ্ছে আপনার কম্প্রেসারটি স্টার্টিং করা। কম্প্রেসারটি স্টার্টিং করার জন্য আপনার ফ্রিজের কম্প্রেসারের সাথে রিলে লাগানো থাকে বা রিলের প্রয়োজন হয়। এখন ওভারলোড আপনারা জানেন যে ওভারলোডটা লাগানো থাকে আপনার কম্প্রেসারের কমনের সাথে। আপনার কম্প্রেসারের যদি ওভারলোডটি খারাপ হয়, ওভারলোড খারাপ হলেও আপনাদের কম্প্রেসার একদমই অনই হবে না, কোনো পাওয়ারই আসবে না যদি আপনার ওভারলোডটি খারাপ থাকে। যে পিকচারটি দেখতেছেন বা ছবিটি দেখতেছেন এটা হলো ওভারলোড। তো এই ওভারলোডের কারণেও আপনাদের কম্প্রেসারটি অন না হতে পারে। তো অবশ্যই আপনারা চেক করে নেবেন যে দেখবেন আপনার এই ওভারলোডটি ঠিক আছে কিনা। তো এই ওভারলোডের কাজ হচ্ছে গিয়ে যদি কম্প্রেসারটি খারাপ হয়, আপনাদের ফ্রিজের কম্প্রেসার যদি খারাপ হয় মানে অন আছে, অন হওয়ার মানে 15 মিনিট বা 10 মিনিট পরে রানিং হওয়ার পরে আপনাদের কম্প্রেসারের অ্যাম্পিয়ারটি অনেক বেশি নিতেছে বা আপনাদের কম্প্রেসারটি যদি হিট বেশি হয়ে যায় তো এই ওভারলোডটি তখন লাইনটি ছেড়ে দেয় বা ওভারলোডটিও খারাপ হয়ে যেতে পারে। এই ওভারলোডটি তখন লাইনটি ছেড়ে দেয়, লাইন ছেড়ে দেওয়ার পরে আবার কয়েক মিনিট পরে বা কিছু সময় পরে আপনার ওভারলোডটি লাইন দেয়। যদি আপনাদের পাওয়ারের ভোল্টেজের কম্প্রেসারে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে আপনার ওভারলোডটি খারাপ হয়ে যেতে পারে। তো আপনারা চেক দিবেন যে ওভারলোডটি ঠিক আছে কিনা। এখন রিলেও যদি আপনাদের ঠিক থাকে, ওভারলোডও যদি ঠিক থাকে, এরপরেও যদি দেখেন যে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন হচ্ছে না, তো এখন কি প্রবলেম।
এখন আপনাদের দেখতে হবে যে ফ্রিজের উপরে থার্মোস্ট্যাট লাগানো থাকে। এক একটি ফ্রিজে এক এক ধরনের ওয়্যারিং থাকে, তো আপনাদের দেখতে হবে কোনো ফ্রিজে আপনার যে মেন যে লাইন থাকে আপনার পাওয়ার প্লাগ থেকে আসার পরে ডাইরেক্ট আপনার থার্মোস্ট্যাটের সাথেও লাগানো থাকে, যে আপনাদের কম্প্রেসারে যে কমনটি আসে এই কমনটি আপনার থার্মোস্ট্যাটের সাথেও কানেকশন থাকে, বা অনেকটাতে আপনার যে টাইমার যে আছে ফ্রিজে যে টাইমার, এই টাইমার থেকেও অনেক সময় আপনার ডাইরেক্ট কম্প্রেসারে কমনে লাইন আসে। তো দেখবেন যে ফ্রিজে যদি আপনার থার্মোস্ট্যাটটিও যদি খারাপ হয়, একদমই যদি থার্মোস্ট্যাটটি যদি খারাপ থাকে, সেক্ষেত্রেও আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন না হতে পারে। তো অবশ্যই আপনারা চেক দিবেন যে আপনাদের ফ্রিজের থার্মোস্ট্যাটটি ঠিক আছে কিনা। এখন যদি দেখেন যে থার্মোস্ট্যাটটিও ঠিক আছে, থার্মোস্ট্যাট ঠিক থাকার কারণেও আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন হচ্ছে না, তো কি চেক দিবেন আপনারা? তো আপনারা জানেন থার্মোস্ট্যাটের পরে কম্প্রেসারের সাথে কানেকশন থাকে আপনার টাইমারের। তো আপনারা জানেন যে ফ্রিজে একটি টাইমার লাগানো থাকে, বা অটো সুইচ বলে বা টাইমার বলে। তো এই অটো সুইচ বা টাইমারটির কারণেও আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি অন না হতে পারে। তো মেন রিজন হয় আপনার এই ফ্রিজে যদি কম্প্রেসারটি অন না হয়, বেশিরভাগই আমার দেখা মতে বা আমার জানা মতে বেশিরভাগই আপনার টাইমারটি খারাপ হওয়ার কারণে আর আপনার থার্মোস্ট্যাটের কারণে ফ্রিজে আপনার কম্প্রেসারটি অন হয় না। তো আমি এখন আপনাদেরকে বলছি যে টাইমারের কাজটা কি। আপনারা জানেন যে টাইমারটি কাজ করে আপনার ফ্রিজটি দীর্ঘ 8 ঘন্টা বা 6 ঘন্টা টাইমারে যত সেট থাকে আপনার, তো ওই টাইমারটি 8 ঘন্টা চলার পরে আপনার টাইমারটি অফ হয়ে যায়। তো ভিউয়ার্স, টাইমারটি যখন কুলিং মোডে থাকে তো তখন একটানা আপনার 8 ঘন্টা আপনাদের কম্প্রেসারে পাওয়ারটি দেয় টাইমার থেকে। তো এই টাইমারটি 8 ঘন্টা পরে আপনার হিটিং মোডে দেয়, আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য আপনার হিটিং মোডে দেয়, তখন ওই টাইমারটি অফ হয়ে যায়। 8 ঘন্টা পরে টাইমারটি অফ হয়ে যায় বা লাইনটা ছেড়ে দেয়, আপনার কম্প্রেসারের লাইনটি ছেড়ে দেয়, কুলিং মোড থেকে আপনার টাইমারটি হিটিং মোডে আসে। তখন আপনার ওই টাইমারটি হিটিং মোডে থাকে, বা আপনাদের ফ্রিজে যে হিটারটি আছে আপনার জানেন যে ডিপে আপনার একটি হিটার লাগানো থাকে। যদি বেশি বরফ জমে যায় বা আইস জমে যায় আপনাদের ফ্রিজে, তখন ওই হিটারের মাধ্যমে আপনার ওই আইসটি বা বরফটি কেটে যায়। তো টাইমারটি যখন কুলিং মোড থেকে হিটার মোডে আসার পরে তারপরে আর আপনার টাইমারটি কুলিং মোডে আর আসে না। টাইমারটি যদি খারাপ হয়ে যায়, খারাপ হওয়ার পরে আপনাদের ফ্রিজটি দেখবেন যে চলতেছিল অনেক সময়, চলার পর হঠাৎ আপনার ফ্রিজে ঠান্ডা আসতেছে না। যখন আপনার হিটার মোডে আসার পরে আর কুলিং মোডে আর আপনার লাইনটি দেয় না, বা ওই টাইমারটি খারাপ হওয়ার কারণে আপনার ফ্রিজটিতে আর কুলিং মোড দিতে পারে না, তখন আর আপনার কম্প্রেসারটি অন হয় না বা কম্প্রেসারে কোনো পাওয়ার আসে না। এর জন্য আপনাদের ফ্রিজে ঠান্ডা আসে না। তো অবশ্যই আপনারা টাইমারটি চেক করবেন। টাইমারের কারণেও আপনাদের ফ্রিজের কম্প্রেসারে কোনো ধরনের পাওয়ার না আসতে পারে বা কম্প্রেসারটি অন না হতে পারে। তো আমি যে বিষয়গুলো বললাম আপনাদেরকে, এই বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। ফ্রিজের এই কয়েকটা জিনিসই সবচাইতে বেশি খারাপ হয়। আপনার মেন খারাপ হয় টাইমার, তারপরে আপনার থার্মোস্ট্যাট এবং কি আপনার কম্প্রেসারের ওভারলোড আর রিলে, এই কয়েকটা জিনিসই বেশি খারাপ হয়। এই কয়েকটি জিনিসের কারণে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি না অন হতে পারে। এটা যদি আপনারা ফাইন্ড আউট করতে পারেন কোনটা খারাপ হয়েছে, এটা যদি আপনারা রিপ্লেস করে নতুন একটি লাগিয়ে নেন, সেক্ষেত্রে আপনাদের ফ্রিজের কম্প্রেসারটি আবার অন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আলোচনা বা টপিক। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে বা উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন যদি আপনারা কোথাও না বুঝে থাকেন বা আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, কী নিয়ে ভিডিও দেখতে চান। আমার এই ভিডিওর কমেন্টে আপনারা লিখতে পারেন, আপনাদের মতামতগুলো শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।